রে শুরু কর, ক্যামেরা তো অন হয়ে গেছে। আরে তুমি আসবে তো। ওহ ও শিট, কাট কাট কাট। নমস্কার সবাইকে, আমি কুন্তল আর আমি শালমলি। আর তোমরা দেখছো ওয়ান গিয়ার আপ। বছরের প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। তার টাইটেল আর থাম্বনেল দেখে মোটামুটি তোমরা আন্দাজ করে ফেলেছো এটা কিরম টাইপের ভ্লগ হতে চলেছে। এটা একটা ইন্ট্রোডাক্টরি ভ্লগ। বহুদিন ধরেই প্ল্যান আমাদের যে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো, এবং তার জন্যেই মনে হলো যে প্রপার ইন্ট্রোডাক্টরি ভ্লগ দিয়ে শুরু করা যাক। তো আমরা দুজনেই অ্যাকচুয়ালি কলকাতার বাসিন্দা। আমাদের আলাপ কোথায় হয়েছিল সে এবার বাকিটা শালমলির ওপর, শালমলি বলবে। আলাপ আমাদের বিয়েচুতে হয়। সবার মতন আমাদেরও একটা অবশ্যই ছোটোখাটো একটা স্টোরি আছে। যাই হোক, সেই স্টোরিতে আমি ঢুকছি না, সেটা পরে কোনো একদিন বলা যাবে। হ্যাঁ। তো বিয়েচুতে আলাপ হয় 2017 সালে। দুজনেই মাস্টার্স করতে গেছিলাম। 1 বছরের সিনিয়র ছিল কুন্তল আমার। আর মাস্টার্স কমপ্লিট করার পরে দুজনেই আমরা ব্যাঙ্গালোরেই এসে পড়ি কর্মসূত্রে। এবার আমাদের লাস্ট বছর আর কি আমাদের ঘোরাঘুরি শুরু। যবে থেকে ব্যাঙ্গালোর আসা, একসাথে বাইক নিয়ে এবং ঘোরাঘুরির আমাদের 90%ই বাইকেই হয়েছে, মানে অজান্তে জানতে আমাদের বাইকেই হয়েছে। আর লাস্ট বছর 2022-এর ফেব্রুয়ারি মাসে আমাদের রেজিস্ট্রিও হয়ে যায়। এই দুঃখের ব্যাপার হয়ে যায় না, মানে ওই আর কি প্রায় 1 বছর শেষ হতে, 1 বছর আমরা কমপ্লিট করছি। আর তো লাস্ট 6 মাস আগে আমরা আর কি প্ল্যান করি যে এবার নামতে হবে ইউটিউবে, ভ্লগিং করতে হবে, আমাদের মেমোরিজগুলো কোথাও একটা সেভ করে রাখতে হবে। কারণ খুব মানে ইন্ডিয়া এত ভালো, মানে ভারত আমাদের এত ভালো, মানে এটা পুরোটা ঘুরে শেষ করতে পারলে অনেক দেখা হয়ে যায়। তো তাই জন্যই মনে হয় যে আমাদের এগুলোকে মেমোরি হিসাবে ক্রিয়েট করা দরকার। তো লাস্ট দুর্গাপুজো সেপ্টেম্বর মাসে বিগ বিলিয়ন ডে সেল চলছে ফ্লিপকার্টে। আমি হঠাৎ করে গোপ্রোটা কিনে বসি। তারপর আস্তে আস্তে তার অ্যাক্সেসরিজ, ক্যামেরা, তার অ্যাক্সেসরিজ, মাইক, এটা ইটস আ লং জার্নি। সবাই জানে যে কতটা সময় এবং পয়সা লাগে এগুলো শুরু করতে গেলে। তো সেই জন্য একটু সময় লেগে গেল প্রথম ব্লগ আসতে বা চ্যানেল শুরু করতে। তো এই গেল হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে। এবার যদি আসি চ্যানেলের নামের ব্যাপারে, কেন এই নামটা চুজ করলাম যে ওয়ান গিয়ার আপ অলওয়েজ। তো ওয়ান গিয়ার আপ আমরা দুটো কারণে চুজ করেছি, আপাতত যেটুকু মনে পড়ছে। যাই হোক, একটা তো গিয়ার আপ, বুঝতেই পারছেন ভেহিকলের সাথে জিনিসটা সম্পর্কে আছে, বাইকের সাথে তো স্পেশালি রয়েছে। ওই কারণে গিয়ার কথাটা আমরা এই চ্যানেলের নামে রেখে দিয়েছি। আর দুজনে এতদিন মানে আমরা ব্যাঙ্গালোরে একাই তো থাকি, মানে ফ্যামিলি তো কলকাতাতে। তো আমরা দুজনেই বুঝতে পেরেছি যে জীবনে প্রচুর আপস অ্যান্ড ডাউনস আসতে থাকে, কিন্তু আমাদের সবসময় পজিটিভ দিকটা দেখা উচিত, আপসটা দেখা উচিত, সবসময় উপরের দিকে তাকানো উচিত। তাহলে একমাত্র আমরা এগিয়ে যেতে পারবো। যদি আমরা একই জায়গায় স্ট্যাগনেন্ট থেকে যাই বা যদি আমরা নিচের দিকে তাকাই, তখন প্রচন্ড মানে লাইফটা খুব লাগে আর কি, মানে ঠিক বাজে লাগে, অবভিয়াসলি কোপ আপ করে যাওয়া যায় না। তো খারাপ থাকবে, কিন্তু তাকাতে হবে উপরের দিকে, ভালোর দিকে। তার জন্য ওয়ান গিয়ার আপ। এইবার যিনি আসল মেম্বার আমাদের এই ব্লগিং চ্যানেলের, তার সাথে আলাপ করি। এখন আমরা এসে গেছি রাস্তায়, আর তোমাদের সামনে রয়েছে আমাদের বাহন ডমিনার 400। এর আলাদা করে ডিসক্রিপশান দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। সবাই জানে গাড়িটা হাইওয়েতে কেমন পারফরমেন্স দেয়, আর সিটি থেকে চালানো কতটাই মাঝে মাঝে কঠিন হয়ে পড়ে, সিটি ট্রাফিক স্পেশালি। তো কবে কিনেছি এই বাইক কিনেছি হচ্ছে মোটামুটি 2 বছর আগে, 2 বছর 1 মাস হলো। ডিসেম্বর মাস 2020 সালে বাইকটা আমার কেনা, এবং এটা 2023 জানুয়ারি, 2 বছর 1 মাস চলছে। এরপর যদি আসি যে বাইকটা কেমন পারফরমেন্স দেয়, যেটা বললাম হাইওয়েতে মারাত্মক। জাস্ট তখন মনে হয় যেন এর থেকে ভালো বাইক আর হতে পারে না হাইওয়ের জন্য। এত স্টেবল পারফরমেন্স, ইভেন অফরোডিংয়েও যে খুব খারাপ অফরোডিং বাইক নয়, কোনোভাবেই নয়। কিন্তু বলে না যে যেই বাইক হোক না কেন, চালানোর ইচ্ছা থাকলে চালিয়ে নেওয়া যায়। তো সেরকম অফরোডিংও অল্প স্বল্প করা হয়ে গেছে 2 বছরের মধ্যে। তো কোনো দিন সেরকম কোনো প্রবলেম হয়নি। এখন আসছি আমি কেন এই বাইকটাই চুজ করলাম। 400 সিসি বা 350 সিসিতে আরও অনেক বাইক সেই 2 বছর আগে ছিল, কিন্তু আমার যা রিকোয়ারমেন্ট ছিল, যেমন ধরো লিকুইড কুলিং থাকতে হবে, বা ইউএসডি ফক্স থাকতে হবে, সিটিং পশ্চারটা যেন একটু ভালো হয়,
পিলিয়নের যে সিটটা সেটা যেন একটু ভালো হয়। তো সব কিছু মিলিয়ে সেই মোমেন্টে এটাই আর কি ইয়ে হচ্ছিল আর কি, এটাই আমার এবং বাজেট, এই বাজেটে আমার মনে হয় না 400 সিসির এত ভালো গাড়ি আর ভারতে আছে কিছু। তো বাজেট সব মিলিয়ে ও আরেকটা পয়েন্ট, সিট হাইট। আমার নিজের হাইট এবং অনুযায়ী এই যে গাড়ির যে সিট হাইটটা রয়েছে 800 এটা পারফেক্টলি ম্যাচ করে যায়। এর ওপর হয়ে গেলে আমার পিলিয়নকে নিয়ে চালাতে একটু অসুবিধা হয়ে যাবে। একা সিঙ্গেল চালালে 830-35 সব কিছুই চালিয়ে নেওয়া যায় চালাতে জানলে, কিন্তু পিলিয়ন থাকলে কি হয়, একটু দুপাশেই যদি পাওয়া যায় তাহলে খুব ভালো হয়, ভালোভাবে আর কি ইয়ে হয়, মানে সিটি ট্রাফিক বলো চালানো যায়, অফরোডিংয়েও দুপাশে পাওয়াটা খুব জরুরি হয়ে পড়ে। এরপর যেটা আসছি যে কী কী অসুবিধা সেরকম কিছু পাইনি, একমাত্র এর ওয়েটটা বাদ দিয়ে। আর সেকেন্ড অসুবিধা হচ্ছে এর হ্যান্ডেলটা খুব বেশি কাটে না। আমি অন্যান্য বাইকে যেরকম দেখি যে যতটা কাটে, এটা আমার সাথে যারা ডমিনার ওনার আছেন বা আছো তারা অনেকেই একমত হবে যে হ্যান্ডেল অতটা কাটতে চায় না, বাট খুব বেশি প্রবলেম হয়নি, দুটো খুব একটা বিশাল বড় ইস্যু হয়ে দাঁড়ায়নি কোনো দিনই। ঠিক আছে, এরপর যে পয়েন্টটা আমি আলোচনা করছি সেটা হচ্ছে কী চেঞ্জেস করিয়েছি। খুব কম চেঞ্জেস করিয়েছি গাড়ি কেনার পর থেকে, তবুও দেখিয়ে দিই। আমার যেহেতু 2020 মডেল, তো আমার কিন্তু এই সিস্টেম, এই র্যাকটা আসেনি বাজাজের তরফ থেকে। তো এটা আমি 2022 যে মডেলটা ছিল তার থেকে এটাকে আমি বাজাজ শোরুমে কথা বলে সেখান থেকে অর্ডার দিয়ে আনিয়ে এটা আমি লাগিয়েছি। এটা একটা চেঞ্জেস। কেনার কয়েকদিনের মধ্যেই আমি এই উইন্ড গার্ড যেটা বলো সেটা লাগিয়েছি। এটা গোপ্রো লাগানোর জন্য সবাই জানে। এছাড়া এটা টপ বক্স লাগানোর জন্য, এছাড়া আর বিশেষ কোনো চেঞ্জেস নেই। হ্যাঁ, হ্যান্ডেল বার রাইজার লাগানো আছে। এটা আমি যখন কলকাতায় ছিলাম 1 বছরের জন্য সেকেন্ড ওয়েভের সময়, তো তখন আমি এটা লাগাই। আর এই যেগুলো দেখছো এই ছোটো ছোটো স্টিল কালারের, এগুলো হচ্ছে যেহেতু আমার প্লাস্টিক ট্যাঙ্ক ব্যাগ লাগাতে গেলে আমার ওই দড়ি দিয়ে লাগানোটা পছন্দ হয় না পার্সোনালি। আমি জানি এতে লুকসটা একটু হয়তো এফেক্ট করে গেছে, খুব বেশি করে না, আমার নিজের চোখ হয়ে গেছে, বাইরের লোক খুব একটা এটা দেখতেও পায় না ওপরেরটা। আর এটা তো আমার চাপাই থাকে অ্যাকচুয়ালি। আর এটা অ্যাকচুয়ালি কালো রঙ করেছিলাম, বাট এটা রঙটা উঠে গেছে, এটা পরে আবার কালো রঙ করে দিতে হবে। এছাড়া আমি আর কোনো চেঞ্জেস করাইনি, প্রয়োজন হয়নি আপাতত। এর খুব তাড়াতাড়ি হয়তো আমাদের স্যাডেল স্ট্রে লাগাতে হবে, কারণ স্যাডেল ব্যাগ ইউজ করতে হবে। এতদিন পর্যন্ত 3-4 দিনের বেশি লম্বা ট্রিপে যায়নি, কিন্তু 2023-এ কিছু প্ল্যান আছে বড় মেবি 6-7 দিন বা 10-15 দিনও যেতে পারে। তো তার জন্য তখন আর কি স্যাডেল ব্যাগগুলো লাগবে। রিসেন্ট আরেকটা চেঞ্জ আমি করিয়েছি, যেটা আমি করতে বাধ্য হয়েছি, সেটা হচ্ছে টায়ারটা হচ্ছে পুরোপুরি অফরোডিং নয়, সেমি অফরোড কাইন্ড অফ আ টায়ার। এর যেটা অফরোড অনরোড দুটোতেই খুব ভালো চলবে বলেছে আর কি। কারণ হচ্ছে আমার আগের যে এমআরএফের যেটা টায়ার এসছিল, সেই টায়ারটা আর কি বাজেভাবে লিক হয়ে গেছিলো কেনার 1 বছরের মধ্যে, এবং মোটামুটি তখন 3-3.5 হাজার কিলোমিটার চলেছে, তখনই ওটা লিক হয়ে গেছিলো বাজেভাবে, এবং সেই লিকটা থেকে কন্টিনিউয়াসলি মানে যতভাবেই সারানোর চেষ্টা করে ওটা সারেনি। তো তার জন্যই টায়ারটা বদলাতে হলো। এখন চলেছে গাড়ি 8,500 কিলোমিটার, যেটা প্রথমেই বললাম 8,582 কিলোমিটার। তো ব্যাস এই চলেছে, কিন্তু তার মধ্যে আমাকে টায়ারটা চেঞ্জ করতে হলো। এবার একটু আর কি মিশিয়ে নিলাম, আর অফরোড অনরোড দুটো দিয়ে চলবে এরকম একটা টায়ার নিলাম, অ্যাপেলোর টায়ার। এই হলো মোটামুটি আমাদের বাহনের গল্প। এর কোনো নামকরণ কোনো দিন হয়নি, একে ডমিনার বলেই ডাকি, এর নামকরণ সেভাবে কিছু করা হয়নি। চলো ঠিক আছে, আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।